ओम शांति 1/6/2023 प्रातःमूलि ओम शांति बाप दादा मधुबन बाबा बोले छे मीठे बच्चे प्रतिज्ञा करो आम्रा पास उइथ ऑनर हुए ही देखाबो कखनो माँ बाबार मध्य संशय बुद्धि हबो ना माने माँ बाबार प्रति संशय बुद्धि हबो ना सदा सुपुत्र हुए श्रीमते चलबो। प्रश्न मायार बक्सिंगे तुम्हादेर बाच्चादेर कौन विषय खूब सामलाते हबे निजेके? उत्तर बक्सिंग करते कखनो मात पितार प्रति संशय जेन ना आसे एके एर अनेक सम्भाल करते हबे। अशुद्ध अहंकार बा अशुद्ध लोभ बा मोह जदि आसे तो पथ भ्रष्ट होये जाबे। तुम्हादेर बेहदेर बाबार थेके स्वर्गेर बर्षा नेवार शुद्ध लोभ आर एक बाबार प्रति पुरो मोह रखते हबे। तो आमादेर लोभ कि रखते हबे? जे बेहदेर बाबार थेके आमरा स्वर्गेर बर्षा नेब एटा हलो शुद्ध लोभ। आर मोह जदि रखते हक एक बाबार प्रति पुरो मोह रखते हबे जीते जी मरते हबे। बस आमी एक बाबार थेकेई बर्षा नेब जा किछुई होये जाक निजेर साथे निजे एटा प्रतिज्ञा करो। मातेले हओ ताहले बेहदेर प्राप्ति हबे माने सुपुत्र होले बेहदेर प्राप्ति हबे। संशय जदि आसे ताहले पद हारिए देबे पद भ्रष्ट होये जाबे। गीत तुम्हारे बुलाने को जी चाहता है ओम शांति। ओमेर अर्थ तो एकदमी सहज आई एम आत्मा। आई एम आत्मा आमी होलाम आत्मा। ओम माने आई एम साइलेंस आमी शांत स्वरूप। निश्चय आत्मा तो इमर्टल एटा के बोझाय बेहदेर बाबा। बच्चा तो अनेक तार मध्ये कोटो में कोई में भी कोई समझते है कोटिर मध्ये केवर मध्ये एकजने एटा बोझे। बच्चारा जाने बेहदेर बाबा बेहदेर सुखेर बर्षा दीते आमादेर योग्य बनाच्छे। आमराई सेई पूज्य देवी देवता लायक विश्वेर मालिक छिलाम। भारत सोनार चिड़िया छिल सेई समय भारत राइटियास लफुल 100% सलभेंट छिल माने निर्विकारी एटा बाबा बोझाय। बराबर आमरा कत योग्य छिलाम विश्वेर मालिक छिलाम एखन आबार बाबा सारा विश्वेर ऊपर राज्य करार अधिकारी बनाच्छे। माया एतटा तो कांगाल आमादेर बानिये दिएछे जे कोड़िरो कीमत नहीं रही है। आमादेर जीवनेर मूल्य कोड़ीर मतो ना आरो खराब अवस्था। माया एरकम कांगाल बानिएछे कोड़ी तुललो ना आनराइटियास काजी आमरा करते थाकी। राइटियास शेखाय एक बाबाय जाके ट्रुथ बोले बोले ना शिवके सत्यम जार जन्य तुम्हरा गाइते तुम मात पिता हम बालक तेरे तार सम्मुखे तुम्हरा बसे आछो और बेहदेर बर्षा पावार पुरुषार्थ करछो। तुम्हरा जानो आमरा तार होयेछि बाबाओ बोले तुमी आमार होयेछो। एई समय कोई भी केउ बाबा के जाने ना कखनो तो बोले से नाम रूप थेकेई नियारा तार नामो नेई रूपो नेई कखनो आबार सब नाम रूपे निये आसे जे पाथर भीतर सब किछुर मध्येई परमात्मा आछे। अनेक धर्म अनेक मत हो गेछे ताई बाबा बोले एइसब देहेर धर्मके छाड़ो। आत्मा बोले आमी ख्रिश्चियान मुसलमान ए देहेर धर्मके भूले जेते हबे। तो मुसलमान माँ बोलछे आमी ख्रिश्चियान मुसलमान ए देहेर धर्मके भूल जाना है। एखन बाबा बोले लाडले बच्चे जखन मम्मा बाबा बोलो तो मम्मा बाबाके कखनो भूलते पारबे ना। एखाने एटाई वांडार जे बाच्चारा एइरकम माँ बाबा जार द्वारा 21 जन्मेर बर्षा पावा जाए ताकेई भूले जाए। लौकिक माँ बाबाके तो जन्म बाय जन्म याद करे। एखन एटा हलो तोमादेर अंतिम जन्म। आमादेर एटा कोन जन्म? अंतिम जन्म। तोमरा निश्चय करो बराबर सेई बाबाई कल्पे कल्पे एसे आमादेर देवता बानाय। आबार एरकम बाबाके भूले केन जाओ? बाच्चारा बोले ड्रामा अनुसारे कल्प आगेओ भूलेछिलाम। बाबार हुए आबार छेड़ेओ देय बाच्चारा बाबार हात। आश्चर्यवत ईश्वर का बनंती ज्ञान सुनंती सुनाबंती फिर भी अहो मम माया भागंती हो जाते हैं। भगवान हय ज्ञान शुने शुनाय आबार माया की करे भागंती करे दे। लौकिक बाबार थेके किन्तु माया छाड़ाय ना। हाँ कोनो कोनो बच्चा थाके जे बाबा केओ छेड़े दे बाबार हाथ छेड़े दे। हाँ लौकिक बाबा केओ की करे त्याग करे। पारलौकिक बाबा तो तुम्हारे स्वर्गर जन्य योग्य बनिए कत भारी सम्पत्ति दिच्छे से हलो
দুনিয়ায় তো হলো হদের মাত পিতা, আর এটা হলো বেহদের মাত পিতা, যে তোমাদের স্বর্গের বাদশাহী দেয়। নিশ্চয় হয়েও এইরকম বাপকে কেন তুমি ফারকাতি দাও, ছেড়ে দাও। আচ্ছা আচ্ছা বাচ্চে, ভালো ভালো বাচ্চা, 5-10 বছর বাবার জ্ঞানে থেকে ভালো ভালো পাট বাজায়, তাও হার খেয়ে নেয়। তাহলে ভালো ভালো পাট বাজিয়েও হার খেয়ে নেয়। তাহলে ভালো ভালো বাচ্চারাও 5-10 বছর বাবার জ্ঞানে চলে ভালো ভালো পাট বাজায়, আবার হারও খেয়ে যায় মায়ার কাছে। তো এটাই তো হলো যুদ্ধস্থল। বাবার ইয়াদ তো কখনো ছাড়া উচিত না। বাবার ইয়াদ ছাড়া উচিত? ইয়াদ কম হলে খুব লোকসান হয়ে যায়। তো ইয়াদ যেন কম না হয়, তাহলে লোকসানই হয়ে যাবে। অনেক বাচ্চারা আবার মায়াকে জিতেও নেয় একদম। বাবা আবার বলছে যে আবার মায়া আবার অনেক বাচ্চাকে জিতে নেয়, অনেক বাচ্চা আবার মায়ার উপর জিত পায়, মায়া আবার কোনো কোনো বাচ্চার উপর জিত পেয়ে নেয়। এইরকম বাচ্চাকে একদম কাচ্চা খেয়ে নেয়। কাচ্চা খেয়ে নিয়েছে ওই রকম কত ভালো ভালো বাচ্চাকে মায়া। অজগর যেরকম খেয়ে নেয় সেই রকম। তো তোমরা মহারথী হও, তাও মায়া নিচে নামিয়ে একদম হপ করে নেয়, গ্রাস করে নেয়। ভালো ভালো ফার্স্ট ক্লাস ধ্যানে যে যারা যেত, যার ডাইরেকশনে মা বাবাও পাট বাজাত, মাম্মা বাবাও, আজ সেই বাচ্চারাও নেই যারা সাক্ষাৎকার করত, ধ্যানে যেত। ক্যা হুয়া, কই বাত মে সংশয় আ গয়া, তাহলে কেন হাত ছেড়ে দিয়েছে? নিশ্চয় কোনো ব্যাপারে সংশয় এসে গেছে। বাবা বোঝায় নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, সংশয় বুদ্ধি বিনশন্তী। এইরকম বাচ্চা যে সংশয় বুদ্ধি হয়ে গেল, সে তো অধম গতিকে পাবে। তোমরা এখানে আসোই বাবার থেকে পুরো পুরো বর্ষা, প্রিন্স প্রিন্সেস হতে। যদি আশ্চর্যবধ ভাগন্তী হয়ে যাও তাহলে কি পদ পাবে? প্রজায়ও গিয়ে কম পদ পাবে, তো সাজা অনেক খেতে হবে। যেরকম ওই গভর্নমেন্টেও চিফ জাজ আদি হয় না, চিফ জাজ, তো এখানে তো সবাই একই। বাবা বলে আমি আসি তোমাদের পতিত থেকে পাবন বানাতে, যদি পুরা না হও তো ফির পতিত থেকেও পতিত হয়ে যাবে। পুরো যদি পবিত্র না হয় তাহলে পতিত থেকেও পতিত হয়ে যাবে। সর্বশক্তিমান বাবার ডিসরিগার্ড যদি করো তো ধর্মরাজের আবার অনেক কড়া সাজা খেতে হবে। এটা বোঝার ব্যাপার না, তুমি মা পিতা আমি বালক তোমার বলে আবার তার মতেও চলতে হবে। শ্রী শ্রীর মতে চলতে যোগে পুরো থাকতে হবে। তোমরা শ্রেষ্ঠ ছিলে, শ্রেষ্ঠ সূর্যবংশী চন্দ্রবংশী, 21 জন্মের জন্য মহারাজা মহারানী হয়ে যাবে। শ্রেষ্ঠ হওয়ার জন্য শ্রী শ্রী শিব বাবার মত চাই। শ্রী শ্রী একজনকেই বলা হয়, দেবতাদের তো শুধু শ্রী বলা হয়। এই সময় তো আসুরি সম্প্রদায় অর্থাৎ অসুর পাঁচ বিকারের মতে সবাই চলছে। এখন তোমাদের বাচ্চাদের মিলেছে শ্রী শ্রীর মত, যার দ্বারা তোমরা শ্রী লক্ষ্মী শ্রী নারায়ণ হও, এই টাইটেল পাও, তোমাদের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয় না? সত্যযুক্তরে তাই পবিত্রতার তাজ আর রত্নজড়িত তাজ থাকে। সূর্যবংশী চন্দ্রবংশীকেও তাজ দেখায়, মহারাজা মহারানীকেও তাজ দেখায়, প্রজার তো তাজ দেখায় না। আবার দাপরে যখন পতিত হয় তো লাইটের তাজ দেখায় না। পতিত রাজারানী পাবন রাজারানী তখন পূজা করে। এখন তো দুটো তাজই নেই, না পবিত্রতার তাজ না রত্নজড়িত তাজ, তাজ লেস হয়ে গেছে। এটা হলো প্রজার উপর প্রজার রাজ্য, যাকে পঞ্চায়েতি রাজ্য বলে। তোমরা হলে পাণ্ডব, তোমাদেরও কোনো তাজ নেই। তোমরা কত বুদ্ধিবান হয়ে গেছো। মূলবতন সূক্ষ্মবতন স্থূলবতন অর্থাৎ সৃষ্টির আদি মধ্য অন্তকে তোমরা জেনে গেছো। তোমরা জানো আমরা আবার ডবল সিটটাজ হচ্ছি, হেলথ ওয়েলথ দুটোই পেয়ে যাব। বেহদের বাবা আমাদের পড়াচ্ছে, তো তোমরা হয়ে গেলে পাণ্ডব গভর্নমেন্টের স্টুডেন্ট। ভগবান উবাচ, আমি তোমাদের রাজযোগ শেখাই। গীতায় শুধু নাম বদলে দিয়েছে, শিবের জায়গায় কৃষ্ণের নাম দিয়ে দিয়েছে, সঙ্গম হওয়ার কারণে এই ভুল করে দিয়েছে। এখন তোমরা বেহদের বাবার থেকে বর্ষা পাচ্ছ, সত্যযুক্তে তাই তোমরা সুখ পাও। তারপরে তোমাদের ইয়াদগার দাপরে নিয়ে যাওয়া লেখার বন্যে শুরু হতে হে, তা আমাদের ইয়াদগারই আবার দাপর থেকে বানানো শুরু হয়। এখানে যে মরে তার মৃত্যু লোকে ইয়াদগার হয়। যেরকম নেহেরু চলে গেছে তো তার ইয়াদগার এখানেই বানায়। তোমাদের ইয়াদগার তো অমর লোকে থাকবে না, তোমাদের ইয়াদগার পরে দাপরে চাই। তো দাপর থেকে এই সব বানানো শুরু হয় যেটা তোমরা দেখো। জগদম্বা আদিদেবী কে, কেউ জানে না, মালুম তো হোনা চাইয়ে না, জানা তো উচিত না। ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান মানুষের নেই, কিন্তু মানুষের তো একটু জানা উচিত। লক্ষ্মীনারায়ণও জানে না ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান। বাবা হলো নলেজফুল, আমরা তার বাচ্চা মাস্টার নলেজফুল হয়েছি। নাম্বার বার পুরুষার্থ অনুসারে
বাবা পবিত্রতার সাগর, আমরাও হই। আত্মা যেটা অপবিত্র হয়ে গেছে সেটাই পবিত্র হয়, বাকি গঙ্গা স্নান দ্বারা কেউ পবিত্র হতে পারে না। পতিত পাবন এক বাবাকেই বলে, তোমরা তার সম্মুখে বসে আছো, একবার যদি নিশ্চয় হয় তাহলে হয়ে গেল। বাপ কো বাচ্চে থোড়ে হি ভুলতে হে, তাহলে সে বাবাকে বাচ্চা থোড়েই ভোলে, একবার যদি নিশ্চয় হে আমার বাবা, মরে যায় তাও তার আত্মাকে ডাকে, তারপরে সে এসে কথা বলে। তো এটা ড্রামা অনুসারে পার্ট হয়, তো সে গিয়ে সেই বাতচিত ভি করতি হে, তাই না, যে সে আত্মাকে ডাকে তার সাথে কথাও বলে। তো ড্রামায় যেটা পাস্ট হয়ে গেছে সেটা সেট আছে, ড্রামাকে রাইট ওয়ে মে জাননা চাহিয়ে, রাইট ওয়ে মে, তাহলে ড্রামাকে রাইট ওয়েতে সঠিক অর্থে জানা উচিত, এরকম না ভাগ্যে থাকলে পুরুষার্থ করে নেব। আমরা বসে আছি তাহলে এমনি এমনি মুখে জল চলে আসবে না, প্রত্যেক কথায় পুরুষার্থ ফার্স্ট, তাই এক গ্লাস জলের জন্য তো পুরুষার্থ করতে হবে, এরকমই তো বসে বসে কেউ থাকতে পারে না, চুপ হয়ে বের যায় তো মার যায়, চুপ হয়ে বসে যাবে তো মরে যাবে। সন্ন্যাসীদের হলো কর্ম সন্ন্যাস, কিন্তু যতক্ষণ কর্মেন্দ্রিয় আছে ততক্ষণ কর্ম সন্ন্যাস তোমরা করতে পারবে না, কর্ম তো করতেই হবে, উঠবে বসবে বসবে কী করে, আত্মা শরীরকে চালায়, আত্মার মধ্যেই সংস্কার থাকে, রাতে অশরীরী হয়ে যায়, আত্মা বলে আমি কর্ম করতে করতে ক্লান্ত হয়ে গেছি, তাই রাতে রেস্ট নিতে অশরীরী হয়ে যায়, আত্মাই খায় দায়, আত্মাই এই অর্গান দ্বারা বলে আমি ব্যারিস্টার আমি অমুক, আত্মা বাবাকে ডাকে, ইয়াদ করে ও গডফাদার কৃপা কর, এহেতু সেই গডফাদারকে নলেজফুল ব্লিসফুল, তার কাছে ফুল নলেজ আছে, এখানে তো তোমাদের অধুরি নলেজ, আধা নলেজ আছে, ব্রহ্মাণ্ড সূক্ষ্মবতন কি, ড্রামা কি করে রিপিট হয়, কোথায় যায় আত্মা, কিভাবে পুনর্জন্ম নেয়, কত জন্ম নেয়, এটা কেউ জানে না, তাহলে এগুলো অধুরি নলেজ না। তো তোমরা বাচ্চারা এখন পুরুষার্থ অনুসারে জানতে থাকো, অন্য কেউ এই জ্ঞান চিতায় বসিয়ে বৈকুণ্ঠের রাস্তা বলতে হবে, আর তো কেউ জানেই না। বাবা বোঝায় বাচ্চা, বাবার হাত ছেড়ো না, বাবাকে ইয়াদ করলেই বিকর্ম বিনাশ হবে, বাবাকে বাচ্চারা ইয়াদ নেহিকা না, বাবা বাচ্চাদের ইয়াদ করবে না, বাচ্চাদের বাবাকে ইয়াদ করতে হবে। তো বাবা তো জানে এরা সব আমার বাচ্চা, সবাই আমাকে ইয়াদ করে, নির্বাণ ধামে আমার সাথে এরা থাকে, তাই ভুলেও বাবাকে ভুলো না, কই সংশয় নেহিলা না চাহিয়ে, কোনো সংশয় যেন আমাদের বাবার প্রতি না আসে। তো বাবা বলছে, এখন তো বাবা আদেশ দিচ্ছে, মা মেকাম ইয়াদ করো অল টাইম, এক আমাকে ইয়াদ করো আর বর্ষাকে ইয়াদ করো, কোনো যদি খিটপিট হয় তাও বাবাকে ভুলো না, বাবাকে যদি ভুলে যাও তাহলে বেড়া গর্ক হয়ে যাবে, ভেঙে যাবে, দুশ্মন ভি তোমারে বহুতে, তোমার শত্রুও অনেক, কারণ তোমরা নিজেরা বলো এই রুদ্র জ্ঞান যজ্ঞের দ্বারাই বিনাশ জ্বালা প্রজ্বলিত হবে। তো তোমরা তো পরিষ্কার বোঝাও যে এই লড়াইয়ের পরেই মুক্তি জীবন মুক্তির গেট খুলেছিল, অনেক আত্মা মুক্তিধামে যায় আবার আসে জীবন মুক্তিতে, তো প্রথমে প্রথমে দেবী দেবতা ধর্মের আত্মারাই আসে, আর সবাই নিজের নিজের এক ধর্ম স্থাপন করে। বাবা বলে আমি প্রথমে ছোট ব্রাহ্মণ ধর্ম স্থাপন করি, তারপরে সাথে সাথে ব্রাহ্মণদের দেবী দেবতা বানায়, শূদ্র যতক্ষণ না ব্রাহ্মণ হবে ততক্ষণ দাদার বর্ষা কী করে পাবে, বর্ণে আসতেই হবে, বোঝানো হয় এই দেবী দেবতা কুল কা দিখাই পড়তা হে, তো বোঝা দেখা যায় না যে দেবী দেবতা কুলের, হ্যাঁ মানুষকে দেখে বোঝা যায়, যখন কেউ জ্ঞানটা শোনে তখন বোঝা যায় দেবী দেবতা কুলের, যে এই কুলের হবে তারই স্যাপলিং লাগবে। তো বাবা বোঝায় এইরকম মিষ্টি বাপদাদাকে কখনো ভুলো না, যার জন্য বলো তুম মাত পিতা হাম বালক তেরে, তোমার শিক্ষার দ্বারাই আমি বেহদের একুশ জন্মে সুখ নেব, পুরুষার্থ করে উঁচু থেকে উঁচু পথ পেতে হবে, শপথ বাচ্চা যে সে প্রতিজ্ঞা করবে, বাবা আমি পাশুই তনার হয়েই দেখাবো, আমি সূর্যবংশী রাজ্য ভাগ্য নিশ্চয় নেব। বাবা বলে ভালোভাবে সামলাও, মায়াও কম না, প্রত্যেকে এত পুরুষার্থ করো যাতে স্বর্গে সূর্যবংশী পদ পাও, এখন পুরুষার্থ যদি করো তাহলেই তো কল্পে কল্পে তোমার এই রকম পুরুষার্থ চলবে, এটাই সেট হয়ে যাবে। তো বাবা বলে মিষ্টি মিষ্টি বাচ্চা, যারা সম্ভাল করো, নিজেকে সামলাও, সংশয় বুদ্ধি কখনো হয়েও না, লৌকিক সম্বন্ধেও বাচ্চা কখনো মা বাবার প্রতি সংশয় নিয়ে আসতে পারে না, তাই না, লৌকিক সম্বন্ধেও বাচ্চা কখনো মা বাবার প্রতি সংশয় করে, ইম্পসিবল। তো এখানেও বাবা বুদ্ধিতে ইয়াদ থাকা উচিত, বুদ্ধিতে যেন বাবা ইয়াদ থাকে, বাবার প্রতি সংশয় এনো না, এ হলো বেহদে সুখ দেনে বালা বাবা,
তাও মায়া তোমাদের বাচ্চাদের বক্সিংয়ে হারিয়ে দেয়। বাবা বলে, কখনো অশুদ্ধ অহংকারে বা অশুদ্ধ লোভে এসো না, বাস্তবে তোমরা খুব লোভী, কিন্তু শুদ্ধ লোভ তোমাদের, যে বেহদের বাবার থেকে আমরা স্বর্গের বর্ষা নেব, তো এই লোভটা ভালো। মোহ শুদ্ধ তোমাদের, এক বাবার প্রতি পুরো মোহ রাখো, জিতে জি মরতে হবে। বাস, আমার তো এক বাবা, আমি তো এক বাবার, বাবার থেকেই বর্ষা নেব, যা কিছু হয়ে যাক, নিজের সাথে প্রতিজ্ঞা করো। বেহদের প্রাপ্তি এটা, অন্য জায়গায় তো কিচ্ছু প্রাপ্তি নেই, তো এতে সংশয় আসা উচিত না। হ্যাঁ, ওর বাতমে সংশয় ভালে পার যায়, অন্য কোনো কথায় ভালে সংশয় হোক, কিন্তু বাবা বাপকে তো হো না, কিন্তু তুমি তো বাবার না বাচ্চা, এটাতে সংশয় করো না। বাপ মে সংশয় নেহি আনা চাহিয়ে, বাবার প্রতি যেন কোনো সংশয় না আসে। মাতেলা উসে কাহা যাতা হয়, তো মাতেলা তাকে বলা হয় যে পুরো পবিত্র বাচ্চা। পতিতকেও সতেলা কাহেঙ্গে, যে পতিত তাকে সতেলা বলবে। আগে গিয়ে তোমরা বুঝতে থাকবে, ইয়ে আগার ইস সময় শরীর ছোড়ে, তো যত দিন যাবে তোমরা বুঝতে পারবে যে এই সময় যদি কেউ শরীর ছাড়ে তাহলে সে কি পথ পাবে। আচ্ছা, মাত পিতা বাপ দাদা কা মিঠে মিঠে সিকিলা দে বচ্চো প্রতি ইয়াদ প্যার অর গুড মর্নিং, রুহানি বাপ কি রুহানি বচ্চো কো নমস্তে, হাম রুহানি বচ্চো কি রুহানি মাত পিতা বাপ দাদা কো ইয়াদ প্যার গুড মর্নিং অর নমস্তে নমস্তে নমস্তে। শুক্রিয়া বাবা, আপকো লাখ লাখ শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার এক, ড্রামাকে ভালোভাবে বুঝে চলতে হবে, পুরুষার্থ করে প্রালব্ধ বানাতে হবে, ড্রামা বলে বসে গেলে চলবে না। দুই, কখনো বাবার ডিসরিগার্ড করা যাবে না, কদমে কদমে তার শ্রীমতে চলতে হবে, বাবার প্রতি কখনো সংশয় যেন না আসে। বরদান, সন্তুষ্ট যে থাকে আর সবাইকে সন্তুষ্ট করে, সেই শুভ ভাবনা শুভ কামনা সম্পন্ন ভব। বাবা বলছে, ব্রাহ্মণ অর্থাৎ সদা সন্তুষ্ট যে থাকে আর সবাইকে যে সন্তুষ্ট করে, তাই যা কিছুই হয়ে যাক, যে যতই তোমাকে হিলানোর চেষ্টা করুক, কিন্তু সন্তুষ্ট থাকতে হবে আর অন্যকে সন্তুষ্ট করতে হবে। এটা যদি স্মৃতিতে থাকে তাহলে কখনো গুসা রাগ হবে না। যদি কেউ বারবার ভুল করে তো তাকে পরিবর্তন করার জন্য গুসা নেহি করো, রাগ করো না, বরং রহেম দিল হয়ে, উদার দিল হয়ে শুভ ভাবনা শুভ কামনা দৃষ্টি রাখো, তো সে সহজেই পরিবর্তন হয়ে যাবে। স্লোগান, পরমাত্ম ভালোবাসার অনুভবী হয়ে যাও, তো কোনো বাধাই তোমাকে রোক নেহি সত্যি থামাতে পারবে না, কোনো বিঘ্ন। তো পরমাত্ম ভালোবাসার অনুভূতি যদি আমরা অনুভবী হয়ে যাই, তাহলে কোনো বিঘ্নই আমাদের রোক নেহি সত্যি থামাতে পারবে না। তো এই মাসের সব মূর্তি ঈশ্বরীয় মহাবাক্য নিরাকার পরমাত্মা শিব ব্রহ্মা মুখ কমল দ্বারা নিজের ব্রহ্মা বৎস অর্থাৎ ব্রহ্মা কুমার এবং ব্রহ্মা কুমারীদের সম্মুখে 18-1-1969 আগে উচ্চারণ করেছিল। এটা কেবল ব্রহ্মা কুমারীর অধিকৃত টিচার বন্ধের দ্বারাই নিয়মিত বিকে বিদ্যার্থীদের শোনানোর জন্য। আচ্ছা, ওম শান্তি।